আমার বাড়ির ব্রাহ্মা চিকেন দেখাতে চলেছি এবং বড় সাইজ এখনও পর্যন্ত অ্যাডাল্ট হয়নি। তো এগুলো হচ্ছে 6 মাসের। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 6 মাসের ব্রাহ্মা, দুটো ফিমেল এবং দুটো মেল আছে। এটা আর একটা মেল, দ্বিতীয় মেল এটা। আর এটা হচ্ছে ফিমেল। এটা ফিমেল ও পায়ের ফিদার চেক করতে পারেন বন্ধুরা। খুব সুন্দর ও অপূর্ব দেখতে এদেরকে, এবং এরা খুবই বড় আকারের হয়ে থাকে। কেউ নিতে চাইলেন কন্ট্যাক্ট করবেন, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। ব্রাহ্মার এই ধরনের কোয়ালিটি নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই একটা ফিমেল, এরও পায়ের ফিদার চেক করতে পারেন। তার সঙ্গে পুলিশ ক্যাবের বেবি লাগলে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে পুলিশ ক্যাব। এদের খোঁপার জন্য, এদের সৌন্দর্য হচ্ছে খোঁপাটায়। পুরো বডি কালো এবং মাথাটা সাদা হয়ে থাকে, পুরো বড় আকারের সাদা হয়ে থাকে। এটা মেল আর এইটা হচ্ছে ফিমেল। দুটো ফিমেল, একটা মেল রেখেছি আমার ফার্মে। তো আরও অনেকই ফ্যান্সি চিকেন আছে, কেউ নিতে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে আছে সিল্কি চিকেন, দেখতে পাচ্ছ বন্ধুরা, সিল্কি চিকেন। তো কেউ নিতে চাইলেন এইগুলোও সেল আছে, কেউ নিতে চাইলে এগুলোও দিতে পারি। দুটো ফিমেল একটা মেল, দেখতে পাচ্ছ বন্ধুরা ফিমেল, আর একটা ফিমেল হচ্ছে লালচে টাইপের। এগুলো সেল পোস্ট আছে, কেউ নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। হ্যালো বন্ধুরা, সেব্রাইট, এটা বলে গোল্ডেন সেব্রাইট। গোল্ডেন সেব্রাইট সেল আছে, কেউ নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। একটা মেল আর দুটো ফিমেল। এদের সৌন্দর্যটা হচ্ছে এদের গায়ের অপূর্ব কালার, এবং খুবই সুন্দর কালার দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবং দুটো ফিমেল এবং একটা মেল আছে। এটা হচ্ছে সেল পোস্ট, অ্যাডাল্ট পেয়ার ব্রিডিং চালু আছে। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমেরিকান ব্যান্টাম। এগুলো সেল পোস্ট আছে, কেউ নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুবই সুন্দর দেখতে এদেরকে। এরা গোল আকারের হয়ে থাকে, এদের পিছনটা
পুরো রাউন্ড শেপের হয়ে থাকে। তো যেমনটা দেখতেই পাচ্ছ, এইটা পুরো রাউন্ড শেপের। তো অরিজিনাল কোয়ালিটি আছে পুরো। দুটো ফিমেল, দুটো মেল আছে। কেউ নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না।